আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি তুর্য ভাইয়ের দোকানে। এইখানে আপনারা পাইকারি এবং খুচরা মাছ পেয়ে যাবেন। সাথে ওনার দোকানে অনেক ধরনের মাছ আছে। আর প্রথমেই আমরা একটু সাইনবোর্ডটা দেখাই দিই যাতে করে আপনাদের সুবিধা হয়। এ হচ্ছে ওনার মোবাইল নাম্বার, ঠিকানা সব এখানে আছে। এইটা হচ্ছে ওনার প্রথম শাখা, ব্রাঞ্চ 1। তো চলুন আমরা তুর্য ভাইয়ের সাথে দেখা করি এবং মাছ এবং সম্পূর্ণ কি কি উনি বিক্রি করে এ টু জেড ওনার সাথে আলাপ করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয় খুবই ভালো আছি এবং আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। বিভিন্ন প্রকার পশু পাখি ও অ্যাকোরিয়াম সামগ্রীর বিশাল সমাহার পাইকারি ও খুচরা বিক্রয় কেন্দ্র টিএম বার্ডওয়ার্ল্ড অ্যান্ড ফিশ অ্যাকোরিয়াম থেকে আমি তুর্য বলছি। তো তুর্য ভাই, শুনলাম তো আপনি মাছ পাইকারিও সেল করে থাকেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সবাই জানতো আমি কিন্তু পাখি অনলি সেল করি, ব্রিড করি। অ্যাজ এ ব্রিডার, ব্রিডিংয়ের পাশাপাশি এখন মাছটা উঠিয়েছি। মাছটা হোলসেল দিই সমগ্র বাংলাদেশে এবং আশপাশ যারা আছেন, আমার তো ঠিকানাটা জানেনই, মিরপুর 13। মাছটা কিন্তু এসে নিতে হবে, এসে নিতে হবে। পাইকারি বাসের মাধ্যমে মাছটা ডেলিভারি পাঠাই না, তবে পাখিটা সমগ্র বাংলাদেশে বাসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনাদের কাছে তো যে কোনো ধরনের পাখি পাওয়া যে যাবে? কোনো ধরনের পোষা পাখি, খাঁচায় পোষা পাখি এগুলো পাবেন। কেউ আমাকে কোনো প্রকার দেশি পাখির জন্য ফোন দিবেন না, কারণ আপনারা জানেন দেশি পাখি এগুলো আমরা বিক্রি করি না। জি। টেম ককটেল, টেম লাভবার্ড, টেম বাজরিকা সবসময় অ্যাভেলেবেল পাবেন। তো আমার কাছে কিন্তু ককাটেল, টেম বাজরিকা, টেম লাভবার্ড, ফ্রিঞ্চ পাখি, জাভা পাখি সব আইটেম পাবেন। এছাড়াও আমার কাছে কিন্তু মাছের যে আইটেম, আজকে মাছ থেকে বেশি ফোকাস দিচ্ছি। মাছের খাবার দেখুন, মাছের খাবার 100 গ্রাম 200 গ্রাম ছোট সব আইটেম আছে। ক্যাট ফুডও কিন্তু আছে অ্যাভেলেবেল। ক্যাট ফুডও আছে আমার কাছে, ক্যাট ফুডও আছে। ভাই প্রাইসটা কি পাইকারি ধরবেন না খুচরা? না, যাদের দোকান আছে তারা আমাকে এসে বলবেন, পরিচয় দিবেন। আমি যখন দেখবো যে আপনাদের দোকান আছে তখন পাইকারি দামে দেবো। আর যারা খুচরা নেবেন, খুচরাদের জন্য খুচরা রেট, তবে অবশ্যই রিজনেবল প্রাইস। এবং মাছের অ্যাকোরিয়াম সাজানোর আইটেমও আছে কিন্তু। গাছ খুব বড় গাছ, শোপিস হিসাবেও নিতে পারবেন। দাম মাত্র 100 টাকা। 100 টাকা। এছাড়াও বেশি নাই ভাই, কেউ বেশি নিলে কম, বেশি নিলে কম। এছাড়াও কিন্তু আছে যারা মাছ নিয়েছেন, হয়তো মারাটারা যাচ্ছে বা সিঙ্গেল মাছ পাচ্ছেন, তাদের জন্য কিন্তু ফাইটার ফিশ আছে, বেটা ফিশ আছে। মাশাআল্লাহ, এটাও কিন্তু ফাইটার ফিশ। এগুলো অক্সিজেন ছাড়া যে কোনো পরিবেশে সব জায়গায় বেঁচে থাকতে পারে। এদের জানটা খুবই শক্ত। এছাড়াও ভাই দাম কেমন? দাম বেশি না, 100-120 টাকা এরকম, বেশি দাম 100-120 টাকা। হ্যাঁ, আর বেশি নিলে একটু কমবে, আর একটু কম রাখবে। হ্যাঁ। আর এরপরে যেটা আছে শৌখিন লোকের অ্যাকোরিয়াম, এটা আবার বলছি, যারা শৌখিন লোক চায়না অ্যাকোরিয়াম চান, শুধু তাদের জন্য এটা। শুধুমাত্র চায়না অ্যাকোরিয়াম যারা চান তাদের জন্য এটা, কারণ এটার দাম 1050 টাকা। এটার ভিতরে কি অক্সিজেন লাগানো যাবে? এটার ভিতরে সব সিস্টেম করা আছে, যে তার দিলে লাইট জ্বলবে। অক্সিজেনটা এক্সট্রা লাগাতে হবে, এক্সট্রা লাগাতে হবে। অক্সিজেন সহ যেটা ছিল ওটা ইম্পোর্ট বন্ধ, যার কারণে পাওয়া যাচ্ছে না, এজন্য এটা এসেছে। এরপরে আমার কাছে কিন্তু টাটেলস ফুডও আছে। এটা হচ্ছে টাটেলস ফুড, কচ্ছপের খাবার। যারা কচ্ছপের খাবার চান তারা কিন্তু কচ্ছপের খাবার নিতে পারবেন। আমার ঠিকানা মিরপুর 13, সমগ্র বাংলাদেশে পাঠিয়ে থাকি। হ্যাঁ, এছাড়াও আমার কাছে কিন্তু পাবেন অ্যাকোরিয়াম জগতের বিভিন্ন প্রকার আইটেম। অক্সিজেন মেশিন আছে, পাওয়ার ফিল্টার, স্পঞ্জ ফিল্টার, বিভিন্ন প্রকার বিভিন্ন ব্র্যান্ডের খাবার। ব্র্যান্ড ছাড়া কোনো লোকাল ফুড আমার কাছে পাবেন না। অনেকে বলেন কেজি কোনো খাবার বেচি না। কেজি খাবার হাটে বাজারে বিক্রি হয়। ব্র্যান্ড শপে এসেছেন, এখানে ব্র্যান্ডের সব খাবার, সব ইনটেক খাবার, সব ইনটেক এবং সব ডেট, কোনো ডেট এক্সপায়ার খাবার আমাদের কাছে পাবেন। 100% ডেটওয়ালা খাবারই পাবেন, কারণ আমরা দোকান থেকে বিক্রি করি, ভালো জিনিস দিতে আমরা বাধ্য। ক্যাট ফুডও কিন্তু আছে অ্যাভেলেবেল। অ্যাকোরিয়াম ছোটগুলা সাইজ কত এবং দামটা জানাবেন? বিভিন্ন সাইজের অ্যাকোরিয়াম আছে, দামটা আমি ফোন দিলে বলবো, এমনি সাইজ বলে দিচ্ছি। 8-12 অ্যাকোরিয়াম, 8-12 অ্যাকোরিয়াম আছে। উচ্চতা 10 ইঞ্চি। আবারও বলছি, 8-12 উচ্চতা যা 8 ইঞ্চি, তারটার দাম কম। 8-12 উচ্চতা 10, 2 ইঞ্চি বাড়লে দামও একটু বেড়ে যায়। ঢাকনা গ্লাস আছে। আর উপরেগুলো ভাই? উপরে আছে হচ্ছে আপনার 9-18 অ্যাকোরিয়াম, 18 ইঞ্চি, 1.5 ফিট অ্যাকোরিয়াম। 1.5 ফিট। একটা হচ্ছে 1.5 ফিট অ্যাকোরিয়াম, আর প্রস্থে হচ্ছে আপনার প্রস্থে 9 ইঞ্চি, আর এটা হচ্ছে 1.5 ফিট অ্যাকোরিয়াম, প্রস্থে হচ্ছে 12 ইঞ্চি। দুটো মডেলে কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও দেখুন অ্যাকোরিয়াম সাজানোর প্রসাধনী গাছ কিন্তু অ্যাভেলেবেল, বিভিন্ন প্রকারের গাছ আছে। মাশাআল্লাহ, বিভিন্ন প্রকারের গাছ। ভাই একটা গাছ, দুই একটা গাছ হাতে নেন। বিভিন্ন কালারফুল গর্জিয়াস গাছ আছে, বেশি দাম না, 25-30 টাকা পিস। 25 থেকে 30 টাকা। আর ভাই ওইটা কি গাছ? নারকেল গাছ। নারকেল গাছ দেখতে কিন্তু এখন আর আপনাদের সেন্ট মার্টিন যেতে হবে না। টিএম বার্ডওয়ার্ল্ড এন্ড ফিশ অ্যাকোরিয়াম আসছে, নারকেল গাছ দেখে ফেলবেন। এই সেই নারকেল গাছ।
আর ভাই এগুলা কি ভাই বক্সের ভিতরে? বক্সের ভিতরে দেখাচ্ছে, ওই যে বলেছিলাম শৌখিন লোকের অ্যাকোয়ারিয়াম। এই যে বেট্টা ফিশ হোমও কিন্তু আছে। এই যে মাছটা, জি জি, এই মাছটার বাসা, এটা চাইলে নিতে পারবেন। এটা কিন্তু প্রাইস 220 টাকা। 220 টাকা। মাছের দাম 120, বাসার দাম 220। তবে কথা আছে, এই মাছটা এভাবে পালতে পারবেন অন টাইমে, দাম লাগবে মাত্র 5 টাকা। যদি কেউ 5 টাকা, আবার দেখুন 5 টাকা দিয়ে অন টাইম কিনবেন এরকম ডেকোরেশন, ভালো দাম দিয়ে কিনবেন এরকম ডেকোরেশন, সুন্দর হবে আর কি। টাকা আপনার, পছন্দ আপনার, প্রোডাক্ট আমার। এরপরে দেখুন, জি ভাই, এখানে তো স্পেশাল কিছু অ্যাকোয়ারিয়াম দেখা যাচ্ছে। স্পেশাল বিভিন্ন সাইজের অ্যাকোয়ারিয়াম আমাদের এখানে পাবেন। দেখুন প্রথমে দেখুন 2 ফিট অ্যাকোয়ারিয়াম, 2 ফিট অ্যাকোয়ারিয়াম। অ্যাকোয়ারিয়ামের ভিতরে আমরা প্রোডাক্টগুলো রেখে দিই, যে পাইকারি দোকান তো মাল আসে আর যায়, যার কারণে এগুলো এত গুছানোর সময় থাকে না, সব ভিতরে ভিতরে থাকে। এই যে এখানে দেখুন 2.5 ফিট অ্যাকোয়ারিয়াম আছে, 30 ইঞ্চি। এটা বেশ বড় ভাই। কাচেরটা একটা হাতে নেন তো, যে গোল গোল, এগুলোর দামগুলো একটু বলেন। গোল অ্যাকোয়ারিয়াম বেশি দাম না, মাত্র 150 টাকা আছে, 120 টাকা আছে, 100 টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন প্রাইজের। সাইজ অনুযায়ী দাম কমবে আর বাড়বে। তবে হ্যাঁ, অনেকে বুঝে না, বড় সাইজ একটা অ্যাকোয়ারিয়ামের দাম বলে 150 টাকায় দেন, এজন্য দামটা আসলে ভিডিওতে বলতে চাই না। আচ্ছা ভাই, এটার দাম কত? আপনার পিছনে, ঠিক পিছনে যে অ্যাকোয়ারিয়ামটা আছে, এটা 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 নিচে কাঠ, হ্যাঁ জি জি, এটা এটা খুব বেশি দাম না, এটা নিলে দাম পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকা। এই দেখুন, এটা কিন্তু কামরাঙ্গা অ্যাকোয়ারিয়াম, 5 দিকে কোনা, এগুলো কিন্তু রেগুলার অ্যাকোয়ারিয়াম। হ্যাঁ, এটা কোনা কাটা, এটা আলাদা এক্সট্রা ডিজাইন, একটা আর্ট ডিজাইন। পাঁচটা কত ভাই? ফর্মিকা অ্যাকোয়ারিয়াম, এটার দাম বেশি না, এটার দাম ফর্মিকা মাত্র 4000 টাকা দাম। আচ্ছা, মাত্র 4000 টাকা দাম। তবে আপনার ভিডিও দেখে আসলে চেষ্টা করবো যতটুকু অনার করা যায়, যতটুকু করা যায় আমি আপ্রাণ চেষ্টা করবো অনার করতে। আর যারা রুচিশীল মানুষ, যারা কমন চান, আনকমন, তাদের জন্য ফর্মিকার নিচে চেম্বারও কিন্তু আছে। এই দেখুন, চেম্বারও আছে, চেম্বারে অনেক কিছু রাখতে পারবেন। আর যাদের বাসায় জায়গা কম, যদি স্ট্যান্ড সহ অ্যাকোয়ারিয়াম দরকার, তাদের জন্য এই অ্যাকোয়ারিয়ামটা। আচ্ছা, এবার ভাই মাছগুলো দেখি, তারপরে পাখি দেখবো। মাছগুলো দেখুন। জি, এটা হচ্ছে চিকলেট। এটা হচ্ছে চিকলেট মাছ। এটা কিন্তু মিরপুরের সব দোকানে পাওয়া যায় না, আমার এখানেই পাবেন। এটা থাইল্যান্ডের চিকলেট, দাম খুব বেশি না, ভিডিওতে ফোন দিলে বলে দিব। ফোন দিলে বলে দিবেন। জি জি, চিকলেট। দেখুন, ইম্পোর্টের মাছ, দেখলেই বোঝা যায়। কোয়ালিটিগুলো দেখুন, ইয়েলো আছে, হোয়াইট অ্যান্ড ব্লু মিক্সড কালার আছে, সব কালার চিকলেটই আছে। 5 জোড়া চিকলেট আছে এখানে। এটা হচ্ছে পোলার প্যারট। এই মাছটার নাম হচ্ছে পোলার প্যারট। খুবই চমৎকার একটি মাছ, খুব সুন্দর বাচ্চা ছাড়ে। বর্তমান ট্রেন্ড চলছে, দেখবেন কখনো কখনো গান ট্রেন্ডে চলে যায়, তেমন পোলার প্যারটের কিন্তু ট্রেন্ড চলছে। সবাই এই মাছটা কিনছে, কারণ এটা খুব সহজেই বাচ্চা দেয়, বাচ্চা অ্যাভেলেবল। নিচে বড় বড় গোল্ডফিশ মাত্র 100 টাকা জোড়া। বড় গোল্ডফিশ আপনার ভিডিও দেখে আসলে মাত্র 100 টাকা। তবে এই দামে দিলে এলাকাবাসীরা একটু মন খারাপ করবে, তাদের কাছে বিক্রি করেছে 120 থেকে 150 টাকা। নিচে বড় বড় কমেট আছে, দাম মাত্র 100 টাকা। বড় কমেট, দাম মাত্র 100 টাকা। এর নিচে আছে সাকার, অ্যালগি সাকার। অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে যাতে কষ্ট হয়, তারা 5-6টা সাকার নিয়ে ছেড়ে দিবেন, সব ময়লাকে ক্লিয়ার করে দিবে। অ্যালগি সাকার। এটা হচ্ছে টাইগার শার্ক, ব্ল্যাক টাইগার শার্ক। অ্যাকোয়ারিয়ামে অক্সিজেন সাপ্লাই করে এই মাছগুলো। প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামে 2 থেকে 4টি মাছ থাকা খুব জরুরি। এরপর এখানে আছে রেইনবো শার্ক, কালো মাছ, লাল লেজ, রেইনবো শার্ক। নিচে কিন্তু অ্যালগি সাকার। সাকারের আমাদের হিউজ কালেকশন, কারণ সাকার মাছটা সবাই নিচ্ছে এই কারণে। এটা যারাই রাখছে অ্যাকোয়ারিয়াম আর পরিষ্কার করা লাগে না। আর বেশি দাম না, দাম 100 টাকা জোড়া, এর জন্য এত মার্কেটিং করি না মাছগুলোর। এটা হচ্ছে সে অ্যাঞ্জেল, খুব কমন একটা মাছ, দামও খুব রিজনেবল, দামও বেশি রাখবো না। ফোন দিয়ে আসবেন, যাদের প্রয়োজন অ্যাঞ্জেল তারা নিয়ে যাবেন। খুব সুন্দর এবং শান্ত একটা মাছ অ্যাঞ্জেল। এখানে আছে বড় গোল্ডফিশ, এটা কিন্তু ব্রুট পেয়ার। এটা হচ্ছে মেল, পিছেরটা ফিমেল। 300 টাকা জোড়া। হ্যাঁ, 300 টাকা। এটা খুব বড়, এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি 8 ইঞ্চি গোল্ডফিশ, 300 টাকা জোড়া পড়বে। এটা হচ্ছে জেব্রা। এখানে 100 পিস, আজকে সন্ধ্যে আসতেছে, আবার পাইকারি দোকান তো, সকালে বিক্রি হয়ে গেছে। 70 থেকে 80 পিস জেব্রা সকালে বিক্রি হয়ে গেছে। এখন আছে 10-12টা জেব্রা আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে রেগুলার কমেট, 100 টাকা 80 টাকা জোড়া রেগুলার কমেট। এটাই হচ্ছে সেই টিম্পল বার্ব মাছ, যার জান খুবই শক্ত, সহজে মারা যায় না। দেখতে মানে যারা সময় পায় না অ্যাকোয়ারিয়াম পরিষ্কার, তাদের জন্য এই মাছগুলো। জি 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 জি। এবং এটার পাশেই কিন্তু আছে
খুবই সুন্দর। এই মাছটার নাম হচ্ছে অনেক কালারফুল ভাই, কুইকার মাছ। এই মাছটা কিন্তু সহজে মারা যায় না এবং অল কালারের মাছ আছে এখানে, অল কালারের মাছ আছে এখানে, যে যেটা চান সে সেইটাই নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক গোস্ট, পুরো মিরপুর চ্যালেঞ্জ। মিরপুরে কেউ এই মাছ বিক্রি করে না, ইম্পোর্টারের থেকে শুধুমাত্র আমি এনেছি মিরপুরে। এটার নাম ব্ল্যাক গোস্ট, 1600 টাকা জোড়া মাত্র। এটা তো একটু এক্সপেন্সিভ দেখা যায়, খুব এক্সপেন্সিভ ফিশ এবং এটা 100% বিদেশ থেকে আসে, বাংলাদেশ চাষ শুরু হয়নি। এটার ভিতরে একটা টয় আছে অ্যারোয়ানা, অ্যারোনা, এটা কিন্তু খেলনা অ্যারোয়ানা, এটাও বিক্রি হয় 100 টাকা পিস। দোয়া রাখবেন ভবিষ্যতে যাতে রিয়েল অ্যারোয়ানা আনতে পারি। এটা হচ্ছে প্যারট, রেড প্যারট, এটাও একটু এক্সপেন্সিভ ফিশ। এটার প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা জোড়া। একটা ছেলে একটা মেয়ে, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। 2200 টাকা জোড়া? হ্যাঁ, জোড়া মাত্র 2200 টাকা। সুন্দর ভাই, 4-5 ইঞ্চি সাইজ, খুব বড় সাইজ এবং খুব আকর্ষণীয় কালার। তো খুবই সুন্দর আসলে মাছগুলা, দেখার মতোই মাছ। যাদের প্রয়োজন শুধু তারাই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 07845456294। প্রাইসটা কেমন ভাই এবং ব্রিডের নাম বলেন? এগুলো খুব বড় সাইজ, 4 ইঞ্চি 5 ইঞ্চি 6 ইঞ্চি মাছ। জি, প্রাইস মাত্র 150 টাকা জোড়া। ভিডিও দেখে আসলে এমনি রেগুলার প্রাইস 200 টাকা জোড়া। 200 টাকা জোড়া। তবে এটা আমাদের বড় অ্যাকোয়ারিয়াম, তো এখানে মাছ কখন এটা থাকবে বিক্রি করলে অন্যটা আসবে, তো এই ভিডিও অনেকদিন পর দেখলে নাও পেতে পারেন। অফার তো থাকবে, মানে অফার থাকবে, যে প্রাইসটা দিচ্ছেন রেগুলার প্রাইস রেগুলার। কোন পাবেন সবচেয়ে আকর্ষণীয় মাছ গ্লোফিশ টেট্রা, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট গ্লোফিশ টেট্রা, কোনো লোকাল ব্রিড না, অন্য কোনো দেশে চাষ করা মাছ না, এটা 100% থাইল্যান্ড থেকে আসছে। আমি সরাসরি ইম্পোর্টারের থেকে ক্রয় করে বিক্রি করছি, রিজনেবল প্রাইস। ফোন দিবেন, দাম বলে দিব। পাইকারি খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন আমার সাথে। গ্লোফিশ টেট্রা। এবার সেম কালারের পাথর দেখাচ্ছি আপনাদের, গ্লোফিশ টেট্রা কালার পাথর। গ্লোফিশ টেট্রা কালারের পাথর কেজি কেজি, কার কত কেজি লাগবে খালি ফোন দিয়ে বলবেন। খুবই সুন্দর কালার পাথর এবং এগুলো রং উঠবে না। এগুলো গাছের গোড়ায় দিতে পারবেন, অ্যাকোয়ারিয়ামে রাখতে পারবেন। বেশি নিলে দাম কম, কম নিলে দামটা ঠিক। যদি কেউ বেশি নিতে চান আপনার কাছে মোটামুটি আমাদের পাইকারি দোকান ভাই, পাইকারি দোকানে তো স্টক রাখতে হবে, নাহলে তো হবে না ভাই। এই দেখুন কত লাগবে, এখানে 100 কেজি পাথর আছে, 10 প্যাকেট, এক প্যাকেটে 10 কেজি থাকে, 100 কেজি পাথর আছে। তো নেওয়ার জন্য যোগাযোগ করুন আমার সাথে। একটু পাখিতে চলে যায় ভাই নাকি? অবশ্যই ভাই, ওই পাশে আপনার কাছে তো চিংড়িও আছে। এটা হচ্ছে শিম প্লান্টেড ট্যাঙ্ক। যারা আসল কথা তো আপনাকে ভিডিওতে বলাই হয় না, আমার কাছে কিন্তু প্লান্টেড ট্যাঙ্কও পাবেন। ওই দেখুন কি সুন্দর প্লান্টেড ট্যাঙ্ক, ওখানে রেড শিম্প আছে, ব্লু শিম্প আছে, আর গাছ আছে ড্যান্সা, হর্নট, একদম রিয়েল লাইফ ফুড, লাইফ গাছই সব আমাদের। এবং এখানে একটা প্লান্টেড ট্যাঙ্ক আছে, গাপ্পি মাছ। এগুলো জোড়া কত করে বিক্রি করতেছেন ভাই? গাপ্পি বেশি দাম না, 50 টাকা জোড়া, 60 টাকা জোড়া, 80 টাকা জোড়া, ডিপেন্ড অন কোয়ালিটি। আর এটা আমার খুব লাভজনক বিজনেস। এক সময় 4 পিস গাপ্পি এনেছিলাম, সেখান থেকে বাড়তেছে, একদিকে বাড়তেছে একদিকে বিক্রি করতেছি, একদিকে কমতেছে একদিকে বাড়তেছে, একদম ন্যাচারাল। এবং এই প্লান্টেড ট্যাঙ্ক কিন্তু আমার কাছে পাবেন আপনারা খুব রিজনেবল প্রাইসে। ভিতরে আপনি ব্রিড করতেছেন? এখানে আমি করি না, ওরা একা একা করে, ওরা একা একাই বাড়ে, আমি খালি খাবার দেই আর বিক্রি করি। জাপানিজ বাজরিকা, এটা হচ্ছে হোয়াইট ডিপ জাপানিজ বাজরিকা, একটা পেয়ার আছে। এই যে জোড়াটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়াটা, যারা জোড়াটা নিতে চান যোগাযোগ করবেন আমার সাথে। মিরপুর 13 নম্বর। মিরপুর 13 নম্বর। সমগ্র বাংলাদেশে পাঠাতে পারবো। এরা জোড়াটা হচ্ছে নিউ অ্যাডাল্ট জোড়া। নিউ অ্যাডাল্ট জোড়া 5 মাস 5.5 মাস বয়স, নিউ অ্যাডাল্ট জোড়া। আর রেগুলার বাজরিকা তো अवेलेबल থাকে। কত করে ভাই এগুলো? 600 টাকা, 700, 800, 1000, কোয়ালিটির উপরে। কোয়ালিটির উপরে? হ্যাঁ, যে যেমন টাকা দিবে তারা তেমন কোয়ালিটির পাখি। এরা তো সব রানিং নাকি ভাই? সব রানিং না, মাত্র ডিম বাচ্চা, জাপানিজটা নিউ অ্যাডাল্ট। আর ভাই মেলগুলো কত কত চাচ্ছেন? এর মেলগুলো তো রানিং। এগুলো সব রানিং পাখি, ফোন দিলে দাম বলে দিব। বেশি না, 400-500 টাকা পিস। পাখির দাম বেশি না আমার কাছে। আচ্ছা। এখানে আছে অস্ট্রেলিয়ান ডোভ, 2টা জোড়া আছে। এই যে দেখেন হাড়িতে চলে যাচ্ছে, ফিমেল মালসায়, ডিমের জন্য প্রস্তুতি। 15 থেকে 20 দিনের মধ্যে ডিম পারবে। 2টা পেয়ার মিলে রাখবেন খাঁচায়, 15 থেকে 20 দিনের মধ্যে ডিম পারবে। দাম বেশি না, মাত্র 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া। হ্যাঁ। এখানে আছে ডায়মন্ড ডোভ, এটা খুবই সুন্দর অস্ট্রেলিয়ান পাখি। জি, এটা বাংলাদেশে এখন পাওয়া যায় মাত্র 1000 টাকা জোড়া। মাত্র 1000 টাকা। সব রানিং, নেওয়া মাত্র এগুলো ডিম বাচ্চা করবে, নেওয়া মাত্র ডিম বাচ্চা করবে, কোনো বাচ্চা পাখি না এগুলো। এবং নিচে আছে এক জোড়া ঘুঘুর বাচ্চা, এই যে অস্ট্রেলিয়ান ডোভ দেখাইছিলাম, এদেরই বাচ্চা। হ্যাঁ, এগুলোরই বাচ্চা। এদেরই এক জোড়া বাচ্চা আছে, বাচ্চা জোড়া মাত্র 500 টাকা। বাচ্চা নিজের খাবার নিজে খায়, 3 মাস বয়সী বাচ্চা। একটা ছেলে একটা মেয়ে হয়েছে, একই ঘরের বাচ্চা। জোড়া?
একই ঘরের বাচ্চা, একই ঘরে তো সাধারণত ছেলে মেয়ে মিলিয়েই হয় আর কি। তো এইখানে তো বেশ কিছু বাজিকার পাখি দেখা যাচ্ছে ভাই। জি জি জি, আমার এখানে কিন্তু সবসময়ের মতো পাবেন টেম ককাটেল পাখি, টেম বাজরিকা পাখি, রানিং জাপানিজ বাজরিকা, সব আইটেম পাবেন। তো সবসময় পাখি হাতে এনে দেখিয়েছি, আজকে দেখুন কি কি আছে। এগুলো সব টেম বাজরিকা পাখি, এগুলো সব টেম। হ্যাঁ, হাতে কাঁধে থাকবে, হাতে কাঁধে নিয়ে ঘুরে বেড়াতে পারবেন, সমগ্র বাংলাদেশে পাঠানো সম্ভব। এক পিস টেম বাজরিকা 700 টাকা দাম। এক পিস 700 টাকা? জি, মাত্র 700 টাকা দাম, খুব কালারফুল, 700 টাকা। এগুলো সব মাস্টার পেয়ারের বাজরিকা। আচ্ছা, ব্রিডিং পেয়ার সব। এখানে আছে ককাটেল। ককাটেল। ককাটেল পেয়ারটা কত যাচ্ছেন ভাই? এটা ভিডিও বলে দাম বলো, পেয়ার না, এটা হচ্ছে টেম, দুইটাই টেম। দুইটাই টেম? দুইটাই ফুল টেম, এবং একটু দেখলে বুঝতে পারবেন এরা কিন্তু কালারটা দেখুন, বডি কালার মনে হবে যেন কেউ রং করছে। কালারটা দেখুন, আল্লাহর অপরূপ কি সৃষ্টি। কালার দেখেছেন ভাই? জি মাশাআল্লাহ। এটার নাম বলে সিনামন পাল। একদম খুব সুন্দর একটা, আমার খুব পছন্দের একটা কালারের পাখি, যেটা লটিনো এবং অ্যালবিনো থেকে এই পাখিটা উৎপন্ন হয় আর কি। আর এগুলা কি পেয়ার করা ভাই? সব পেয়ার করা, পেয়ার। এগুলো আরো আছে, 10-12 জোড়া বাজরিকা আছে রানিং। পেয়ারগুলা কি একই দাম? না না না, দাম তো পেয়ারে একটু বেশি থাকে, তবে একসাথে ভাই এক জোড়া পাখি নিলে একরকম দাম, 10 জোড়া পাখি নিলে অবশ্যই কম দাম। 10 জোড়া নিলে পাইকারি দাম। আর ভাই এই পেয়ারটা কত যাচ্ছে? জাপানিজ বাজরিকা, দাম বেশি না, দাম জাপানিজ রানিং পেয়ার 3000 3500 এরকম, বেশি রাখি না আমরা, 3000 3500 টাকা জোড়া রাখি। 3 থেকে 3.5? জি জি জি। নিউ অর্ডার হলে 2500 টাকাও বিক্রি করে দিই। ঠিক না, হিউজ প্রোডাকশন হয়, রিজনেবল প্রাইসে ছাড়ি আমরা। একই দাম ভাই, 3 থেকে 3500 টাকা জোড়া। এবং ফ্লাওয়ার কোয়ালিটি দেখেছেন, 100% ওকে ফ্লাওয়ার কোয়ালিটি। মাশাআল্লাহ, খুব সুন্দর। ফুল ছাড়া কম ফুলের কোনো পাখি আমাদের কাছে নেই, 100% কোয়ালিটি সম্পন্ন পাখি। আর ভাই কিছু ফিঞ্চ দেখা যাচ্ছে এখানে ফ্রিঞ্চ আছে সব, এগুলো মাস্টার পেয়ার ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ, এগুলো অ্যাভেলেবেল, সবসময় পাবেন আমার কাছে, ফোন দেওয়া মাত্রই পেয়ে যাবেন। আমার মোবাইল নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 07845456294। সবাই ফোন দিবেন, পাখি নেওয়ার জন্য ফোন দিবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমাদের পাখি আমরা পাঠিয়ে থাকি, শুধুমাত্র একটি ফোন কল আর আমাদের পাখি চলে যাবে আপনাদের ঠিকানায়। ধন্যবাদ ভাই। ঢাকার বাইরে নিতে গেলে অবশ্যই বিকাশে টাকা আগে পাঠাতে হবে, কারণ আমাদের নিজস্ব পাখির দোকান, নিজস্ব পাখির খামার, এবং ইউটিউব চ্যানেল কিন্তু নিজস্ব পরিচিত বড় ভাইদেরই চ্যানেল, যার কারণে এইজন্য প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, যার কারণে পরিচিত। আমরা নিঃসন্দেহে বলতে পারি টিএম বার্ড ওয়ার্ল্ড এবং ফিশ অ্যাকোয়ারিয়াম হচ্ছে একটি বিশ্বস্ততার কেন্দ্র। এখানে 100% একুরেট মালই পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। দিছি।